গাইস, কাশির ফার্স্ট পার্ট আজকে এই ভিডিও। কাশি হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে ড্রাই কফ, যেটা শুকনো কাশি, আর একটা হচ্ছে ওয়েট কাফ। তো আমরা আজকে ড্রাই কফ, যেটা মানে শুকনো কাশি, ওটার ব্যাপারে একটু জানবো। অনেকের শুকনো কাশি হয় অনেক সময়। মেনলি যেটা শুকনো কাশির রিজন, সেটা হচ্ছে থ্রোট ইরিটেশন, গলার ইরিটেশনের কারণে হয়ে থাকে। অনেকের আবার অ্যালার্জি কফ, যেটা হয় অ্যালার্জি আছে, গলা শুমশুম শুমশুম করে দিয়ে কাশি হতে থাকে, অনেকক্ষণ ধরে কাশি হতে থাকে, হঠাৎ হঠাৎ গলাটা শুমশুম করে উঠলো, কাশতে শুরু করলো। তো এটা হচ্ছে ড্রাই কফ, মানে শুকনো কাশি। এই শুকনো কাশিতে যে কফ সিরাপটা ইউজ হবে সেটা হচ্ছে ডি। যে কোনো সিরাপের শেষে দেখবেন ডি। ডি ফর ডেক্সট্রোমেথারফেন। ডেক্সট্রোমেথারফেনটাই হচ্ছে ড্রাই কফের মূল সিরাপ। এর সাথে আরও কিছু অ্যাড থাকে, কম্পোজিশন, সেগুলো আমি বিস্তারিত এর পরের ভিডিওতে জানাবো। আজকে এতটুকু জেনে রাখেন, কাশি হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে ওয়েট কফ, একটা হচ্ছে ড্রাই কফ। ড্রাই কাপটা হচ্ছে শুকনো কাশি, ওয়েট কাপটা হচ্ছে ভিজা কাশি, মানে যেটাতে কাপ উঠে।